বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি এসআরএস মেজিকবাদ থেকে সিদ্দিকুর রহমান সবুজ। সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা এসআরএস মেজিকবাদের পক্ষ থেকে একটি ক্যানউড ব্র্যান্ডের 5 পার্টের একটি ট্রলি সিস্টেম এমপ্লিফায়ার দেখাবো। এই 5 পার্টের এমপ্লিফায়ারগুলো এইভাবে ট্রলিবদ্ধ থাকে, যেমন ট্রলি। আর আমাদের এসআরএস ম্যাজিক বাজার আসার ঠিকানা কিন্তু খুব সহজ। আমাদের এসআরএস ম্যাজিক বাজার আসার ঠিকানা ঢাকা বাবুবাজার ব্রিজ সংলগ্ন চড়াইল খেলা মাঠের সামনে। আরও অতি সহজে আসতে পারবেন ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে শুধু বলবেন চড়াইল খেলা মাঠ, এবং সেই 1 নং গেটের সামনে মাহবুব মার্কেট 3 নং দোকান। যেমন এটা মেন রোড, এই দেখেন আমাদের গাড়ি যাচ্ছে, এটা আমাদের মেন রোড। কেউ কোনো সাউন্ড সিস্টেম নিতে আসলে আপনারা সরাসরি মেন রোডে গাড়ি রেখে যে কোনো সাউন্ড সিস্টেম আপনারা ক্রয় করতে পারবেন, বিক্রয় অথবা এক্সচেঞ্জ সার্ভিস, যার যে সুবিধা হয় সকল প্রকার এখানে ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকি। যাই হোক, আজকে আমরা চলে যাব সেই যারা গান সম্বন্ধে খুব অভিজ্ঞ লোক, গান সম্বন্ধে আমার থেকে অনেক আগে এই লাইনে আসছেন, তাদের যেই কিছু কালার থাকে অথবা কিছু ব্যান্ড থাকে, সেই ব্যান্ডের একটি 5 পার্ট এমপ্লিফায়ার, সেটা হলো ক্যানউড মডেল 3 স্পিকার সিস্টেম। স্পিকারগুলো 8 ইঞ্চি A-58, মানে এমপ্লিফায়ারটি মডেল হয়েছে 58। এই যে মডেলটা এখানে লেখা স্টিরিও এমপ্লিফায়ার A58 মডেল। এটা সিলেক্টার, হ্যাঁ। এটা হলো ইকুলাইজার, নিচে হলো ক্যাসেট ডেক, তারপর রেডিও টুইনার, ইকুলাইজার, এমপ্লিফায়ার পার্ট, সিটি, মোট 5টি পার্ট। এখানে যে স্পিকারগুলো দেখতেছেন, স্পিকারগুলো 100% ফুল নিউ কন্ডিশন, আর সেটটাও 100% খুব ফ্রেশ। যা আছে 100% সব কিছু অরিজিনাল, কোনো কিছু এখনও কাজ করা হয় না। দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ক্যাসেট সিস্টেমটা এখন পর্যন্ত ফ্রেশ। যদি এই ক্যানউড সাউন্ড সিস্টেম কারোর দরকার হয়, আপনারা যথাযথভাবে এসআরএস ম্যাজিক বাজারে আসবেন। যেমন এটা ক্যানউড, আরেকটি আছে এই যে সোনি একটি, এগুলো হচ্ছে জুস্টেন্ডি। এই ধরনের বিভিন্ন কোয়ালিটি টলি সিস্টেম যে পার্ট সাউন্ড সিস্টেমগুলো থাকে, এখানে একটি আছে এই যে না, এটা হলো LBT B810 মডেল। এ ধরনের বিভিন্ন কোয়ালিটি সাউন্ড সিস্টেম আমাদের এখানে আছে। ডেক্সেল আছে, অন পার্ট এমপ্লিফায়ার আছে, মিনি ছোটো ছোটো পার্ট আছে এগুলো, হ্যাঁ। এই ধরনের বিভিন্ন কোয়ালিটি সাউন্ড সিস্টেম আছে। ভিনটেজ স্পিকার আছে, ডেক্সেল স্পিকার আছে, ট্যাপ আছে। যাবতীয় কারো কিছু লাগলে সরাসরি এসে সরাসরি বাজারে দেখে নেওয়াটাই বেটার। আমরা আজকে হলো মাসের প্রায় 15 তারিখ, 20% ছাড় আর 15 দিন থাকবে। আমরা ঈদের আগে হইতে 20% ছাড় দিছি। আরেকটা কথা বলে রাখি, দাম দর যদি কেউ কন্ট্যাক্ট করে ফালান, তারপর 20% ছাড় থাকে না। যে সেটগুলো আগে আমরা 20,000 বেশি, সেটা বেশি এখন বর্তমানে 18,000 15,000 টাকা, হ্যাঁ। এখন 15,000 টাকা তখন আমরা দাম বলে দিব, তারপর যদি বলেন 20% ছাড়, সেক্ষেত্রে কিন্তু হয় না। যেটা আগে যে রেট বেশি তার থেকে 20% বর্তমানের জন্য ছাড়। আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত অবস্থায় আমাদের ক্যানউড সাউন্ড সিস্টেমে। একটু দেখাতে চেষ্টা করতেছি আমি। এ দেখেন ফ্রেশ কত ফ্রেশ ক্যানউড সাউন্ড সিস্টেমের স্পিকার অথবা এমপ্লিফায়ার পাওয়াটা বিশাল টাফ। আমরা চলে যাবো একটু ক্যানউডের গান শোনার জন্য। সবাই ভালো থাকবেন।
এটা একটি ইকোলজি সিস্টেম, এটা বিভিন্নভাবে এটা দেখেন লাইটিং করা যায়, কার কীভাবে দরকার সকল সিস্টেম এটা লাইটিং করতে পারবেন আপনারা, দেখছেন। যাই হোক, আজকে সবাই ভালো থাকবেন, আমাদের এসআরএস ম্যাজিক বাজারের সাথে থাকবেন, এবং আমাদের এসআরএস ম্যাজিক বাজারের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।